সোনা কলা নিস না। এ ভগবান, ঠাকুরের বরণের কলা নিয়ে নিচ্ছে। এই দেখো দেখো মাম্মা মাম্মা। বাবা, এখানে সবাই বললো ওকে কলা খেতে নিয়ে খেয়ে নিতে, ওই জন্য বরণের কলা নিয়ে খেয়ে নিচ্ছে। ছাড়াচ্ছে দেখো ভগবান। দেখো ও নাকি মা কালী। তুমি মা কালী, ওই জন্য খাচ্ছ? তুমি কলা খাচ্ছ কেন দাদা? কি গো, তুমি কলা খাচ্ছ কেন? ই বাবা, এদিকে আয়। তুই কলা খাচ্ছিস কেন? তুই মা কালী, ওই জন্য কলা খাচ্ছিস? চলে আসো। হ্যাঁ, খাও খাও। মা কালী। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও।